S23 আলট্রা আনবক্সিং হচ্ছে। দাদা আমার দিকে একটু ধরো ফোনটা নাও। তো কেমন লাগছে ফোনটা পেয়ে তোমার? ভালো তো আশা করছি। চলো ফোনটা করো। ফোনটা দেখা হচ্ছে S23 আলট্রা নিচে তন্ময়দা আমাদের মধ্যে আছে। এটা আনবক্সিং করবো। দাদা এটা খোলো, এখান দিয়ে টানবে আর এখান দিয়ে টানবে। কত তুমি পে করেছো, কত প্রসেসিং ফি নিয়েছো ওইখানে আমরা নিচ্ছি চার্জশিটে বেরিয়েছে ওটাই দেখিয়ে দে। দারুন কালার, ক্রিম কালার দাদা নিল। ফোনটা দেখা আমাকে, আমাদের দেখা আমাদের এখানে কোনো